হাই ফ্রেন্ডস, আজকে কিন্তু বানিয়েছি গোটা মুরগির রোস্ট। তো খাওয়া দাওয়া কিন্তু একদমই জমদার চলছে। আর এই যে দুজনে আমার সাথী রয়েছে, আমার ছেলে রয়েছে, দিদির মেয়ে রয়েছে। এই অপূর্ব সুন্দর চিকেন রোস্টটা কিন্তু খাবো, একটু একটু করে খাবো, ভীষণই ভালো লাগছে। তোমাদেরও কার কার এই চিকেন রোস্ট পছন্দ প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই চিকেন রোস্টে যদি ফুল ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখে যাবেন। চিকেন রোস্টটা এখন মন দিয়ে খাই, এখনকার মতন টাটা। সোনা, কেমন হয়েছে?